ঝড়ের মেঘের আকাশ ঢাকা ধুলো ওড়ানো পথের বাঁকে হঠাৎ কার দেখা মিলল? সে তো আমাদের বৈশাখ। রুদ্রমূর্তিতে এসে সে আমাদের জানিয়ে দেয় পুরনো যা কিছু জনশীর্ণ, যা কিছু বিষণ্ণ, তা ধুয়ে ফেলার সময় এসেছে। আজ কেবল একটি তারিখ পরিবর্তনের দিন নয়, আজ বাঙালির আত্মাকে নতুন করে আবিষ্কার করার দিন। রবীন্দ্রনাথের সেই অমোঘ বাণী মনে পড়ে, এসো হে বৈশাখ এসো এসো। এই ডাক কেবল উৎসবের নয়, এই ডাক অন্তরের সুচিতার। আমরা কি পারি না আমাদের মনের সব কালিমার উপরে বৈশাখী রোদের প্রলেপ দিতে? পিছনে তাকিয়ে দেখুন, আজ থেকে শত শত বছর আগে মোগল সম্রাট আকবরের সেই দরবারে, যেখানে খাজনা আদায়ের সুবিধার্থে জন্ম নিয়েছিল ফসলি সন। কৃষকের লাঙলের ফলায়, ঘামঝরা দুপুরে আর ধানের গন্ধে যার বেড়ে ওঠা সেই ফসলি সন আজ আমাদের বঙ্গাব্দ। হালখাতার কথা ভাবুন একবার। লাল কাপড়ে মোড়ানো সেই খাতা শুধু কি ব্যবসার খাতার হিসাব? না, এটা ছিল সম্পর্কের নতুন শুরু, মিষ্টি মুখে পুরনো তিক্ততা ভুলে যাওয়ার এক অঘোষিত উৎসব। সেই সরা আর নকশা করা মাটির পাত্রে যে শিল্পী তার মনের মাধুরী মিশিয়েছেন, তার সেই কারুকাজ আজও আমাদের পরিচয় বহন করে। শহরে যখন পহেলা বৈশাখ আসে, তখন রাজপথ হয়ে ওঠে এক জীবন্ত ক্যানভাস। চারুকলার সেই মঙ্গল শোভাযাত্রা, যেখানে বাঘ, সিংহ আর প্যাঁচার মুখগুলো আমাদের মনে করিয়ে দেয় আমাদের লড়াইয়ের কথা, আমাদের অশুভ শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা। ইউনেস্কোর ঐতিহ্যে জায়গা করে নেওয়া এই মঙ্গল শোভাযাত্রা আমাদের অহংকার। আর মফস্বলের মেলা, উফ, সে এক অন্য জগৎ। মাটির পুতুল, কাঠের ঘোড়া আর তালপাতার বাঁশির পিপি শব্দ, বায়োস্কোপের ভেতর দিয়ে অচিন দেশ দেখা, কিংবা নাগরদোলার উপর উঠে আকাশ ছোঁয়ার আনন্দ, সব মিলিয়ে বৈশাখ যেন শৈশবের সেই হারানো জাদুর কাঠি। তাকিয়ে দেখুন আজকের প্রতিটি মানুষের দিকে, লাল সাদার এক অদ্ভুত মায়ায় জড়িয়ে আছে সবাই। একগুচ্ছ বেলি ফুলের মালা যখন কারো খোপায় দোলে, কিংবা একটা লাল টিপ যখন কারো কপাল উজ্জ্বল করে তোলে, তখনই বোঝা যায় সৌন্দর্যের আদিরূপ কতটা স্নিগ্ধ। আর খাবারের কথা কি না বললে চলে? পান্তা ইলিশের সেই চিরাচরিত স্বাদ, হরেক রকমের ভর্তা, সেই স্বাদ তো জিভের নয়, এই স্বাদ হৃদয়ের। বন্ধুদের সাথে আড্ডা আর পরিবারের সাথে একসাথে বসে মাটির থালায় খাওয়ার যে তৃপ্তি, তার কোথাও মিলবে? বৈশাখ আসে আমাদের মনে করিয়ে দিতে যে অন্ধকার যতই গাঢ় হোক, ভোরের সূর্য ঠিকই উঠবে। আমরা যেন ভুলে না যাই আমাদের এই সংস্কৃতি, আমাদের এই ভাষা, আমাদের এই একতা। এই নতুন বছরে চলুন শপথ করি নিজের শেকড়কে ভালোবাসবো আর ছড়িয়ে দিব এক পৃথিবীর মায়া। আপনার ভেতরটা যেন সবসময় স্পার্কল করে, ঠিক বৈশাখীর রোদের মতো। আগামী 365 দিন আপনার জীবনে আসুক সাফল্যের ডালি নিয়ে। ভালো থাকুন, ঐতিহ্যের সাথে থাকুন। সবাইকে আবারও প্রাণ ঢালা অভিনন্দন। শুভ নববর্ষ।